বান্দরবান শহর থেকে 30 থেকে 35 মিনিট সময় নিয়ে চলে আসলাম ওয়াই জংশন। তো এখানে দেখেন দুইটা রোড গেছে, একটা গেছে আপনাদের যদি গন্তব্য থাকে বগালেক অথবা সুংসানপাড়া, তাহলে আপনি যাবেন হচ্ছে বামে। আর যদি আপনার গন্তব্য হয়ে থাকে টাইটানিক ভিউ পয়েন্ট, ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট, থানচি, তারপরে হচ্ছে আপনার তিন্দু, তাহলে আপনি যাবেন হচ্ছে ডানে। আমাদের গন্তব্য হচ্ছে ফার্স্টে যাব বগালেক, তারপরে যাব হচ্ছে কেওক্রাডো, ওখান থেকে হচ্ছে সুংসানপাড়া। তো ওখানে আজকে আমরা থাকবো, তারপরে আস্তে আস্তে এদিকে আসবো আর কি। যেহেতু আমার গ্রুপ মেম্বাররা পিছনে রয়ে গেছে, তো ওদের জন্য কিছুক্ষণ ওয়েট করে এক আড্ডা মারি, এখানে ছবি টবি তুলবো, তারপর আস্তে আস্তে আমরা রওনা দিয়ে দিব আর কি বগালেকের দিকে। ইনশাল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।